আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো। আজ আমি আপনাদের সাথে সবথেকে সহজভাবে ভীষণ মজার আর অনেক বেশি ক্রিস্পি একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু খুবই অল্প সময়ের ভেতরে এটা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব টেস্টি। তো চলুন শুরু করা যাক, এটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো সুজি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো ময়দা। চাইলে কিন্তু এখানে ময়দার পরিমাণটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। আর সুজিটা দেবার কারণে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো সয়াবিন তেল। তেল আমি খুব ভালো করে সুজি আর ময়দার সাথে মিশিয়ে নিব। তো হাত দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর চাইলে কিন্তু এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও দিয়ে নিতে পারেন। যেহেতু সুজি দিয়েছি তাই এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে আটা দিয়েও করলে। তো এটাকে আমি খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। তেলটা যখন ভালো করে ময়দার সাথে মেশানো হয়ে যাবে তখন এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে একটা শক্ত দেখে ডো তৈরি করে নিব। তো খেয়াল রাখবেন ডোটা যাতে খুব বেশি শক্ত না হয়ে যায় আর খুব বেশি নরমও যাতে না হয়। মোটামুটি শক্ত করে ডোটাকে তৈরি করে নিতে হবে। তো ডোটাকে আমি খুব ভালো করে মথে নিয়েছি। তো দেখুন মোটামুটি শক্ত দেখে একটা ডো আমি তৈরি করে নিয়েছি। ডো ভালোভাবে সেট হওয়ার জন্য এটাকে 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। আর 5 মিনিটের ভেতরেই ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো ফিরে আসছি 5 মিনিট পর। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে প্রায় 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো আস্ত জিরা। তো অবশ্যই এখানে আস্ত জিরাটা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো সাদা সরিষা। তো হাতের কাছে যদি সাদা সরিষা না থাকে তখন কিন্তু এটা আপনারা স্কিপ করে দিতে পারেন। তবে সরিষাটা দেবার কারণে কিন্তু খুবই চমৎকার একটা ফ্লেভার আসে। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তো চাইলে কিন্তু এখানে আপনারা পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে একটু সিদ্ধ করে নিতে হবে। তো খুব বেশি সময় লাগে না পেঁয়াজটা সিদ্ধ হতে। অল্প সময়ের ভেতরে দেখবেন যে পেঁয়াজটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ কিন্তু খুবই সামান্য পরিমাণ দিয়ে নেবেন, যেহেতু ডোতে লবণ দেওয়া আছে তাই কম করে দিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। তো ঝাল বুঝে কিন্তু এখানে লাল মরিচের গুঁড়াটা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। চাইলে কিন্তু এখানে আপনারা কাঁচামরিচ দিয়ে নিতে পারেন। আর এই পর্যায়ে সবগুলো উপকরণ আমি খুব ভালো করে ভেজে নেব। এতে করে দেখবেন যে হলুদ আর মরিচের যে কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে। তো এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন গ্যাস অফ করে এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো খুবই অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এভাবে আপনারা পুরটা তৈরি করে নিতে পারবেন। এখন এই ডোটাকে আমি খুব ভালো করে মথে নিব। তো ডোটাকে মথে এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। তো খুবই মজার এই নাস্তাটা কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবে। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ দারুণ। আর খুবই অল্প সময়ের ভেতরে কিন্তু এটা তৈরি করা যায়। ছুরি দিয়ে ডো আমি কেটে সমান ভাগ করে নিয়েছি। এখন এটাকে একটা মিক্সিং বোলে তুলে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এখান থেকে একটা লেচি নিয়ে আমি এটাকে রাউন্ড করে এটাকে চ্যাপ্টা করে নিব। তো ময়দার ডাস্ট ছাড়াই কিন্তু রুটিটা আমি বেলে নিব। তো এভাবে একটু বেলুনি দিয়ে টেনে রুটিটা বেলে নেবেন। যেহেতু এখানে আমি ডোটা একটু শক্ত করে বানিয়ে নিয়েছি তাই এই রুটিটা কিন্তু খুব বেশি গোল হবে না আর চারপাশটা কিন্তু এভাবে ফেটে যাবে। তো একটু পাতলা করে রুটিটা আমি বেলে নিয়েছি। আর এভাবে একটা স্টিলের বাটি দিয়ে আমি রুটিটা কেটে নিচ্ছি। তো মাঝারি সাইজের বাটির মুখ দিয়ে কিন্তু এভাবে আপনারা রুটিটা কেটে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রাউন্ড করে কেটে নিতে পারবেন। আর একটা ছুরি দিয়ে এই রুটির মাঝ বরাবর আমি দাগ কেটে নিচ্ছি। তো এটাকে কিন্তু একটু সমান করে এভাবে কেটে নিতে হবে। তো দেখুন 2 ভাগ করে নিয়েছি। আর এই পর্যায়ে খুবই সামান্য পরিমাণ পুর এখানে আমি দিয়ে নিয়েছি। তো খুবই সামান্য পরিমাণ পুর দিয়ে নেবেন, তা না হলে কিন্তু চারপাশ থেকে বের হয়ে যাবে পুরটা। তো এভাবে এটাকে সেট করে নিয়েছি আর এটাকে ফোল্ড করে দিচ্ছি। তো আঙুল দিয়ে চেপে এভাবে 2 সাইড খুব ভালো করে সিল করে নিতে হবে। আর পুরটা যাতে বের না হয়ে যায় এজন্য কিন্তু এভাবে কাঁটা চামচ দিয়ে এটাকে খুব ভালো করে দাগ কেটে নেবেন। এতে করে কিন্তু যেমন একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে আর পুরটাও কিন্তু বাইরে চলে আসবে না ভাজার সময়। তো দেখুন কত সহজে এভাবে কিন্তু আপনারা সমুচা শিট ছাড়াই বাড়িতে সমুচা তৈরি করে নিতে পারেন। আর এই সমুচা কিন্তু খেতে ভীষণ দারুণ। তো আমি আরও একটি পদ্ধতি শেয়ার করছি। তো আঙুল দিয়ে চারপাশে কিন্তু এভাবে পানিটা লাগিয়ে নিতে হবে, এটা কিন্তু আঠার কাজ করবে।
আর সামান্য পরিমাণ পুর এখানে আমি দিয়ে নিয়েছি। আর পানি দিয়ে সিল করে নিলে কিন্তু পুরটা বাহিরে চলে আসার কোনো রকমের ভয় থাকে না, খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে যাবে। আর এই পুর কিন্তু ভাজার সময় কোনোভাবেই বাহিরে চলে আসবে না। তো এভাবে আঙুল দিয়ে চেপে কিন্তু এটাকে খুব ভালো করে সিল করে নিয়েছি। আর ডিজাইন করার জন্য এভাবে কাঁটা চামচ দিয়ে দাগ কেটে নেবেন। তো ঠিক একইভাবে আমি সবগুলো সমোচাই বানিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু এর থেকেও বড় করে সমোচাগুলো তৈরি করে নিতে পারেন। তো দেখুন সবগুলো সমোচা আমি বানিয়ে নিয়েছি, এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। এটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে এক এক করে সমোচাগুলো দিয়ে নিতে হবে। আর এই সমোসা ভাজার সময় কিন্তু সবগুলো একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু এর শেপগুলো নষ্ট হয়ে যাবে। তো অল্প অল্প করেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে। তো আমি একসাথে কয়েকটা দিয়ে নিয়েছি। আর এগুলো ভাজার সময় কিন্তু দেখবেন যে এগুলো একটু ফুলতে শুরু করেছে। তো চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখে সবগুলো সমোচাই মুচমুচে করে ভেজে নিব। যখনই কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝতে হবে যে এগুলো ভাজা হয়ে গেছে। তেল ছেঁকে সমোচাগুলো আমি তুলে নিচ্ছি। তো এই সমোসাগুলো কিন্তু সবগুলোই আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। তো ভীষণ মজার এই ক্রিস্পি সমোসাগুলো কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো বাকি ব্যাচটাও আমি ভেজে নিয়েছি। তো তেল ছেঁকে ভালো করে এগুলোকে তুলে নেব। তো ভীষণ মজার এই সমোসাগুলোকে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি, রিয়েলি অসম্ভব টেস্টি হয়েছে। তো এই সমোসাগুলোকে আপনারা টমেটো সসের সাথে সার্ভ করে নিতে পারেন, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো দেখুন এটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।